আলাইকুম। আমরা গত 15/5/2025 তারিখে জেলা প্রাথমিক শিক্ষা অফিস থেকে PEDP4 এর আওতায় প্রতিটা স্কুলের জন্য ওয়ালটন ল্যাপটপ দেওয়া হয়েছে। এটা ওয়ালটনের মডেল হলো BX412 ফ্যাশন BX। এটা এখন আমরা আনবক্স করবো এবং কী কী আছে তা দেখব। এই ল্যাপটপটি মূলত Core i5-এর 12th জেনারেশনের ল্যাপটপ। এটা ইন্টেল Core i, আর এটা হলো 16 GB DDR4 RAM। তো আমরা এটা আনবক্সিং করবো আর কি, দেখে এর ভিতর কী কী পাওয়া যায়। আনবক্সিং করে দেখি কী আছে এর ভিতরে। একটা ল্যাপটপ ক্যারিং ব্যাগ, এটা আমরা একটু সরাই রাখি, এটা সরাই রাখি, সরাই রাখি। ল্যাপটপের ক্যারিং ব্যাগ পেলাম ওয়ালটনের। এখানে সরকারি লেগো দেওয়া আছে, আর এখানে ওয়ালটনের লোগো, আর এখানে হলো একটা সুযোগ শিক্ষা দপ্তরের লেগো দেওয়া আছে। আচ্ছা এখন আমরা এই ব্যাগটা খুলে দিই। ওয়ালটনের ব্যাগের মধ্যে কী আছে? আচ্ছা, প্রথমে একটা মাউস আছে, এটা হলো এনটিকের, এটা ব্লুটুথ মাউস কানেকশন ছাড়াই করা যাবে, সংযোগ দেওয়া যাবে। তো এটা ব্যবহার করার আগে আমাদের কী করতে হবে, এই চার্জারের সাথে চার্জ দিয়ে নিতে হবে। এবং এটা ব্যবহার করে অপনের বাটন আছে, অপনের বাটনটা বন্ধ করে রাখতে হবে। এটা খুলি, এনটিক ব্র্যান্ডের মাউসটা দেখি আমরা। এই হলো এনটিক ব্র্যান্ডের মাউস, ব্লুটুথ মাউস। এই হলো ব্লুটুথ মাউস, সুন্দর একটা মাউস কাজ করে। আর এইখানে ব্যবহারের পরে এখানে অপনের বাটন আছে, অপনের বাটনে ব্যবহার করার সময় অন করতে হবে, আর ব্যবহার শেষ হয়ে গেলে অফ করে দিয়ে রাখতে হবে, নাহলে চার্জ শেষ হয়ে যাবে। এই এনটিক ব্র্যান্ডের মাউস, আর এটা চার্জ দেওয়ার জন্য একটা চার্জার আছে। এই জিনিসটা ওয়ালটনের জন্য পাওয়া যায়, এটা হলো লক, সিকিউরিটি লক আমাদের ল্যাপটপের জন্য। অন্যান্য ব্র্যান্ডের সামনে জিনিসটা দেখা যায়। ল্যাপটপের জন্য একটি অ্যাডাপ্টার, একটা অ্যাডাপ্টার আছে, একটা পাওয়ার পোর্ট আছে। এখানে দেখি আছে, এখানে একটি 32 GB একটা পেন ড্রাইভ আছে। এই পেন ড্রাইভে অফিস দেওয়া আছে, তারপরে উইন্ডোজ দেওয়া আছে। হ্যাঁ, এখান থেকে আমরা একটা অফিসটা ডাউনলোড করে নিতে পারবো বা সেট আপ করে নিতে পারবো, আর ওই বিজয় কিবোর্ডের এয়ারটেল লেয়ারটা ডাউনলোড করে নিতে পারবো। এখানে একটা ব্যবহারযোগ্য বই আছে, পুস্তিকা আছে, ছোট্ট একটা ব্যবহার করে দেওয়া আছে। এটা একটা পাউচ, এখানে ছোট্ট একটা কাপড় আছে, যাতে ল্যাপটপের স্ক্রিনটা পরিষ্কার করার জন্য। এবার দেখি ব্যাগের ভিতরে কি আছে। এবার ধরুন সেই মূল আকর্ষণ একটা সরাই আসুন। মূল আকর্ষণ এই যে ল্যাপটপ 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। এখন আমরা লিডটা ওপেন করি, লিডটা ওপেন করলাম। এখানে ওয়ালটনের ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, এখানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের লোগো দেওয়া আছে, এখানে সরকারি লোগো দেওয়া আছে। ওপেন করলাম, একটা কাগজ আছে, আর এটা হলো ডাস্ট কভার একটা দেওয়া আছে মনিটরে। এবার
ল্যাপটপের লুকটা দেখায়। এই হলো ল্যাপটপের লুক, স্লিম ডিজাইন। এটার ওজন মাত্র 1 কেজি 300 গ্রাম। তো এটা হলো টাচপ্যাড, এই সম্পূর্ণটা বেশ বড় আছে টাচপ্যাডটা। আর এখানে বিজয় লেআউটটা দেওয়া আছে, কারণটা হলো এইগুলো প্রত্যেকটা লাইসেন্স ফ্রিতে। বিজয় সফটওয়্যার, অ্যান্টিভাইরাস, মাইক্রোসফট অফিস এবং উইন্ডোজ যেটা দেওয়া আছে এটা সম্পূর্ণ লাইসেন্স ফ্রিতে সরকারিভাবে কেনা। যার ফলে আমরা যদি এটা ল্যাপটপটা কোনো কারণে নষ্ট হয় বা কোনো সমস্যা দেখা দেয় তো সেই ক্ষেত্রে আমাদের অথরাইজড ডিলারের কাছে ঠিকঠাক করতে হবে। অর্থাৎ আমরা কোনো এর মধ্যে থেকে কোনো কিছু আনইনস্টল করবো না বা কোনো কিছু ডাউনলোড দেবো না বা দিলা আনইনস্টল না করা যাবে। এখন দেখি এটা পাওয়ার বাটনটা কোথায় আছে। পাওয়ার বাটনটা আছে এই বাম সাইডে। এই যে পাওয়ার বাটনের সুইচ, এটা হলো হেডফোনের, এটা ইউএসবি পোর্ট, এখানে HDMI পোর্ট আছে। এই সাইডে দেখি কি আছে, এই সাইডে চার্জার পোর্ট আছে, এখানে একটা পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, এখানে USB Type-C পোর্ট আছে। আর এখানে কি আছে, ডিসপ্লে পোর্ট একটা আছে। আর এটা ওপেন করতে হলে এখানে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, ডিফল্ট পাসওয়ার্ড। সেই পাসওয়ার্ড দিয়ে ওপেন করতে হবে। তবে আমরা এটা ব্যবহার করার আগে আমাদের 8 ঘন্টা টানা চার্জ দিতে হবে। টানা চার্জ দেওয়ার পর তারপর ব্যবহার করতে পারবে। আর এখানকার সফটওয়্যারগুলো, এটা যে সফটওয়্যারগুলো দেওয়া আছে এগুলো হলো উইন্ডোজ দেওয়া আছে, তারপর মাইক্রোসফট অফিস দেওয়া আছে, অ্যান্টিভাইরাস দেওয়া আছে, বিজয় দেওয়া আছে। এগুলো সব লাইসেন্স কিন্তু সফটওয়্যার। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এখন আমরা এই ল্যাপটপটি চালিয়ে